হেই গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের সামনে শর্ট মাইক্রোফোন নিয়ে আলোচনা করব। আর এই মাইক্রোফোন অনেক জোশ একটা মাইক্রোফোন, যেটা দিয়ে আপনারা ব্লগ ভিডিও করতে পারবেন এবং অন্যান্য আপনারা যে ফানি ভিডিও করতে চান অথবা একটা বা কোনো নাটক বা অন্য কিছু আপনারা তৈরি করতে চান, একটা শর্ট ফিল্ম তৈরি করতে চান, সেটার জন্য এই মাইক্রোফোনটি। তো এই মাইক্রোফোনটি হচ্ছে বয়া MM1 মাইক্রোফোন, যেটা লুক দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বয়া MM1 মাইক্রোফোন। তো এটার যেগুলো ফিচার্স আছে সেগুলো আমি আস্তে আস্তে দেখাবো আপনাদেরকে। তো এখনও যদি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই হিট দ্য সাবস্ক্রাইব বাটন এবং লাইক করতে ভুলবেন না। তো আর আপনারা যদি এই মাইক্রোফোনটি কিনতে চান তাহলে আমাদের এই কুপন কোডে SHIHAB99 নিচে ডিসক্রিপশনে আমি এই কুপন কোডটা আমি দিয়ে দেবো। সেখান থেকে আপনারা যদি নিয়ে নেন তাহলে পাবেন ডিসকাউন্ট 400 টাকা। তো প্রায় হচ্ছে 2200 টাকা, আর আপনাদের জন্য 400 টাকা ছাড়। তো অবশ্যই মাইক্রোফোনটা আপনারা কিনবেন, আর এগুলো কোয়ালিটি অনেক অনেক জোশ। তো চলুন আনবক্সিং করা যাক। স্টার্ট ব্রো। তো এটা হচ্ছে সেই উইন্ডশিল্ড যেটার মাধ্যমে প্রাকৃতিক হাওয়া বাতাস ঢুকবে না। আর এটা হচ্ছে মাইক্রোফোন, আর এটা সামনের দিক যেটাতে ঢুকবে, আর এটা পেছনের দিক যেটাতে আপনার অল্প সাউন্ড, প্রাকৃতিক সাউন্ড অল্প করে ঢুকবে। আর এটা হচ্ছে ইনপুট, যার মাধ্যমে ওই কেবলগুলো ঢুকবে এখানে। আর এখানে সেই কেবলটা আছে যেটা 3 পিন আর 4 পিন আছে। তো 3 পিন এটা মোবাইল, ওখানে ছবি দেওয়া আছে যে একটা মোবাইলে ঢুকবে আর একটা মাইক্রোফোনে ঢুকবে। তো মাইক্রোফোন যেটা ঢুকবে সেটা 3 পিন, আর যেটা মোবাইল হবে সেটা 4 পিন। আর এটা হচ্ছে দুই পাশে 3 পিন, অর্থাৎ এটা হচ্ছে DSLR এর জন্য। আর এটা ওয়ারেন্টি কার্ড দেখতেই পাচ্ছেন। আর এটা বই, ছোটোখাটো বই যেখানে আপনারা ওই মাইক্রোফোন সম্পর্কে আলোচনা করা হয়েছে। আর এটা ব্যাগ যেটার মাধ্যমে আপনারা মাইক্রোফোন ক্যারি করতে পারবেন। সো টুকটাক এগুলো জিনিস। তো মাইক্রোফোন বলতেই হয় অনেক সুন্দর একটা চমৎকার মাইক্রোফোন, শর্ট মাইক্রোফোন হিসেবে। আর এটা ব্লগ ভিডিও আবার আপনারা শর্ট ফিল্ম এগুলো তৈরি করতে পারবেন। অনেক সুন্দর একটা মাইক্রোফোন। তো এটা আমি কানেক্ট করছি। তো এখন কানেক্ট করার জন্য মোবাইল ইউজ করব। আর এটা হচ্ছে উইন্ডশিল্ডের মাধ্যমে আমি একটু ঢুকাচ্ছি। তো এইভাবে উইন্ডশিল্ডের মাধ্যমে ঢুকাতে হয়। তো দেখতেই পাচ্ছেন খুব চমৎকারভাবে উইন্ডশিল্ডের মধ্যে ঢুকে গেল এবং দেখতে খুব চমৎকার লাগতেছে, খুব চমৎকার এবং পাওয়ারফুল, অনেক সুন্দর। যেটা ইউজ করছি আমি মাইক্রোফোন হিসেবে, সেটাও কিন্তু এই MM1 মাইক্রোফোন, অর্থাৎ যেটা দেখতে পাচ্ছেন সেটাই আমি এডিটের মাধ্যমে ভয়েস দিয়েছি পরবর্তীতে। তো এখন এগুলো আমরা ব্যাগে তুলব সবগুলাই। তো দেখতে পাচ্ছেন আমরা ব্যাগে তুলতেছি সব, আমরা ব্যাগে তুলতেছি। তো এগুলো খুলে নিই। তো দেখা যাক ব্যাগে কি ভরে কি না। ও বাবা, এটা ঢুকবে। ও কি সুন্দরভাবে ঢুকে গেল। তো এগুলো লাগতেছে না, এগুলো ফেলে দিই। খুব সুন্দরভাবে হয়ে গেল, মনে হচ্ছে একটা ফুটবল খেলোয়াড়ের একটা ব্যাগ হয়ে গেছে, সেরকমই লাগলো। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।